হ্যালো এভরিওয়ান, আমি কাজী মাহবুব রহমান এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এই যে নর্মাল কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই নর্মাল কিবোর্ডে আমরা মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড ইফেক্ট অ্যাড করব এবং এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করব। এর জন্য আমাদেরকে কোনো কিছু কিনতে হবে না অথবা আমাদের কিবোর্ডে কোনো প্রকার চেঞ্জেস আনতে হবে না। আমরা যা করব সব আমাদের কম্পিউটারের স্ক্রিনে করব, তো কম্পিউটারের ভিতরে করবো আর কি। তো এটা করার যে সুবিধাটা সেটা হলো, আপনি যখনই টাইপিং করবেন একটা মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড ইফেক্ট পাবেন। প্রতিটা কিয়ের জন্য আলাদা আলাদা সাউন্ড পাবেন এবং যে সাউন্ডগুলো আসলে এনজয় করার মতো। তো আমি এখন যখন টাইপিং করছি, যে সাউন্ডটা ক্রিয়েট হচ্ছে সেটা হয়তোবা শুনতে পারছেন আপনারা, হয়তোবা শুনতেও পারছেন না। তো এই যে সাউন্ডটা, এটা কিন্তু শোনা যায় না এবং ফ্যান দেওয়ার পর কিন্তু আপনি এই সাউন্ডটা আর শুনতে পারবেন না। তো এই জন্য আমি একটা উপায় খুঁজছিলাম যার মাধ্যমে আসলে টাইপিংটাকে আরও ইন্টারেস্টিং করা যায় এবং যারা বিশেষ করে প্রোগ্রামিং করেন তারাও এই নর্মাল কিবোর্ড দিয়ে যখন টাইপিং করবেন তখন অতটা মজা পাবেন না আর কি। টাইপিং করে প্রোগ্রামিং করে মজা পাবেন না, বাট যখন একটা মেকানিক্যাল কিবোর্ড দিয়ে প্রোগ্রামিং করবেন তখন বিষয়টা খুবই ইন্টারেস্টিং হয়ে ওঠে। কারণ আপনি যখন প্রতিটা কি প্রেস করছেন তখন একটা সাউন্ড হচ্ছে এবং এর ফলে বারবার কিগুলোকে প্রেস করতে মন চায়, সাউন্ডটা শুনতে মন চায়। তো এই মেকানিক্যাল কিবোর্ডগুলো খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে এবং এর কারণেই কিন্তু আমরা মেকানিক্যাল কিবোর্ডগুলোকে কিনি না। কারণ আমরা যখন কম্পিউটার কিনতে যাই তখন আমরা ওইসব জিনিসগুলোর দিকেই ফোকাস দিই, ওইসব পার্টগুলোর দিকেই ফোকাস দিই যেগুলোতে আসলে ফোকাস দিলে লাভ হবে। কারণ আপনি আপনার আপনি যে কম্পিউটারের যে মনিটরটা আছে সেটাকে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো যেসব জিনিস চেঞ্জ করা যায় না ওইগুলোতে আমরা বেশি ইনভেস্ট করার ট্রাই করি। সো এর ফলে আমাদের কিবোর্ডটা খুবই সিম্পল হয়ে থাকে। তো এই সিম্পল কিবোর্ডটাকেই একটু অ্যাডভান্স করার জন্যই আমার আজকের ভিডিওটা। এটাকে বলতে পারেন গরিবের মেকানিক্যাল কিবোর্ড, কারণ মেকানিক্যাল কিবোর্ডের অন্যতম একটা ফিচার আমি এটাতে আজকে অ্যাড করতে যাচ্ছি। সো এখন আপনাদেরকে জাস্ট একটু প্রিভিউ করব যে কেমন হয় এটাতে সাউন্ডটা অ্যাড করার পরে। নর্মালি আপনি সাউন্ডটা শোনেন, যে সাউন্ড হয় শুনতে পারছেন কি না আমি জানি না। যদি শোনাও যায়, ফ্যান ওপেন করলে কিন্তু, ফ্যান অন করলে কিন্তু এটা আর শোনাই যাবে না। তো আমি এখন জাস্ট আপনাদেরকে মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ডটা শোনাচ্ছি। সো প্রতিটা কিয়ের জন্য আলাদা আলাদা সাউন্ড, এই জন্যই কিন্তু জিনিসটা আরও ইন্টারেস্টিং। তো এখন আমি শিফট বাটনটা ক্লিক করি এবং স্পেস বার ক্লিক করি, যে কে প্রতিটার জন্য আলাদা আলাদা সাউন্ড এবং শুধু একটা মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড না, অনেকগুলো মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড আপনারা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। ওকে, এটা হলো শিফট, এটা হলো স্পেস, কন্ট্রোল। সো এগুলো টাইপ করলে আলাদা আলাদা সাউন্ড হয়। তো এইটাই ছিল বেসিক্যালি। আমি এখন যখনই টাইপিং করি অথবা প্রোগ্রামিং করি তখন এই যে মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ডটা আছে এটা ইউজ করি এবং এটা ইউজ করা খুবই সিম্পল। আপনি জাস্ট একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, ওই সফটওয়্যারটাকে ওপেন করবেন, তাহলেই কিন্তু আপনার ফুল কাজ হয়ে যাবে। তো কিভাবে কি করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিঙ্কটা আমি আপনাদেরকে, এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটারও লিঙ্ক দিয়ে দেবো। এই দুইটাই হলো আপনাদের ডাউনলোড লিঙ্ক। তবে এখন অনেকে হয়তো বা কনফিউজড হয়ে যেতে পারেন যে আপনি তো দুইটা ডাউনলোড লিঙ্ক দিলেন, আমরা কোথায় থেকে ডাউনলোড করব। আসলে আমি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, গিটহাব থেকে। এখানে ডেভেলপাররা যারা অ্যাপস তৈরি করে তাদের অ্যাপগুলো আপলোড করে, কোডগুলো আপলোড করে। সো এটা মনে হয় ওপেন সোর্স কোড তাই আছে, তো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তবে এটা অনেকটাই ঝামেলা, কারণ এটা কি উইন্ডোজের জন্য নাকি লিনাক্সের জন্য নাকি ম্যাকের জন্য সেটা বুঝতে পারবেন না, তাই ভুলভাল ভার্সন ডাউনলোড করে নিতে পারেন। এই জন্যই ম্যাকভাইবসের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। তো এখানে উইন্ডোজের জন্য, ম্যাকের জন্য, লিনাক্সের জন্য আলাদা করে দেওয়া আছে। তাই যারা উইন্ডোজ ইউজার তারা এখান থেকে 64 বিট অথবা 32 বিটের যে কোনো একটা ডাউনলোড করবেন। 64 বিটের গুলো ডাউনলোড করবেন যাদের কম্পিউটারে 64 বিট সাপোর্ট করে,
আর যাদের কম্পিউটারে 32 বিট সাপোর্ট করে তারা 32 বিট ডাউনলোড করবেন। এখনকার প্রায় সব কম্পিউটারেই 64 বিট সাপোর্ট করে, তো যাদের 64 বিট সাপোর্ট করে না তারা অবশ্যই 32 বিট ডাউনলোড করবেন, না হলে কিন্তু এটা ওপেন হবে না। আর যাদের 64 বিট তারা প্রথমটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন এটা। আর যাদের ম্যাক তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন এটাতে ক্লিক করে, এবং লিনাক্স ইউজাররা এটাতে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। এছাড়া জনপ্রিয় একটা ডাউনলোড সাইট সোর্স4জে আপনারা এই অ্যাপটা পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিলে আপনারা নেক্সট করে খুব ইজিলি এই অ্যাপটা ইনস্টল করে নিতে পারেন। তো এখন আপনারা আমার এই যে কিবোর্ডটার সাউন্ড পেলেন, তো আমি যদি এটাকে কোয়েট করে দিই এখন কিন্তু কোনো সাউন্ডই হচ্ছে না। তো এখন আমি জাস্ট এটাতে যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা সাউন্ড শুরু হয়ে গেছে, এবং এটাকে যদি আমি ক্রস বাটনে ক্লিক করি তারপরেও এটা আমি যেখানেই যাই না কেন সাউন্ড করবেই। ওকে, তো আপনারা এখানে এসে সেটে এসে এখান থেকে যে কোনো একটা কিবোর্ডের সাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। আপনি নিজেই টেস্ট করে দেখবেন, কারণ আমি আপনাদেরকে অলরেডি প্রিভিউ করে দেখিয়েছি, তাই এখন আর দেখাচ্ছি না, ভিডিও এমনি লং হয়ে যাচ্ছে। এবং এখানে ভলিউমটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, তবে আমি 100ই রাখি, কারণ এটা যত বেশি সাউন্ড হবে অতই আমার ভালো লাগে। তো তারপর আপনাদের জন্য আরও একটা বিষয় জানানোর ছিল, সেটা হলো আমাদের যে টাইপিং নিয়ে আমরা একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি, মেসেঞ্জার গ্রুপ, যেখানে আমরা সবাই মিলে টাইপিং রেস করি। যেমন পাবজিতে আপনি 4 জন মিলে একটা গেম খেলেন না, ওই ধরনের আমরা এখানে বেসিক্যালি এই ধরনের একটা রেস দেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই জিনিসটা, এই যে লেখাটা, এই লেখাটা আমাদেরকে লিখতে হবে। যে তাড়াতাড়ি লিখতে পারবে যে যত তাড়াতাড়ি লিখবে তার WPM তত বেশি। WPM মানে হলো ওয়ার্ড পার মিনিট। তো এর মাধ্যমে আপনি আপনার টাইপিং স্পিডটা বাড়াতে পারেন। এখন তো আপনারা করোনার মধ্যে অলস বসে আছেন, তো আপনারা যদি টাইপিং স্পিডটা বাড়িয়ে নেন তাহলে সেটা অনেকটাই আপনার জন্য ভালো হবে আর কি। সো দেখতে পাচ্ছেন রেস স্টার্ট হয়ে গেছে। আমি তো এখন আর এখানে টাইপিং করতে পারবো না, আমার হাতে মোবাইল, আমি ভয়েস রেকর্ড করছি। সো এভাবেই দেখেন ওর 10 WPM হয়েছে, ওর 67 WPM হয়েছে। তো মানে সে প্রতি মিনিটে 74টা ওয়ার্ড লিখতে পারে, এইটাই মানে এখানে বোঝাচ্ছে আর কি। সো যাই হোক, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ করবেন। আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে ডেসক্রিপশনে, ওইখান থেকে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে টাইপ রেসার কমিউনিটি ভিডিওতে অ্যাড করে দেব। তো আপনারা এখানে আমাদের সাথে টাইপিং করতে পারবেন। পাবজি খেলে কিন্তু আপনার কোনো লাভ হবে না, বাট আপনি যদি টাইপিং করেন তাহলে আপনার টাইপিং স্পিডটা বাড়বে, এবং সবাই মিলে যখন টাইপিং করবো আমরা তখন আমাদের টাইপিং করতেও ভালো লাগবে। পাবজিতে আপনারা 4 জন মিলে খেলেন, এজন্য আপনাদের ভালো লাগে। আপনি যদি একা একা পাবজি খেলেন তখন দেখবেন যে আপনার আর পাবজি খেলতে তেমন ভালো লাগছে না। তো সেমভাবে আপনি সবাইকে নিয়ে একটা কাজ করুন, তাহলে দেখবেন সেটা আপনার ভালো লাগবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আজকে আর বাড়তি কথা বলতে চাই না, কোনো এমনি অনেক কথা বলে ফেলেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে এই ধরনের ভালো কাজগুলো আমি কন্টিনিউ করতে পারি এবং আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং।